বন্ধুরা, কুকিং উইথ সৌমিতায় সকলকে ওয়েলকাম জানাচ্ছি। আজকের রেসিপি অয়েল ফ্রি চিকেন কারি। তাহলে বেশি কথা না বলে দেখে নিন এটা বানাতে কি কি লাগছে। তেল ছাড়া মাংস বানানোর জন্য এখানে 500 গ্রামের মতো লেগ পিস নেওয়া হয়েছে, আর পেঁয়াজ আছে এখানে 1.5 খানা, ছোট ছোট কুচো করে কাটা আছে। আর দেব একটা টমেটোর পেস্ট, এবার দেব 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1/2 চামচের মতো লঙ্কার গুঁড়ো, প্রয়োজন মতো নুন, অল্প একটু হলুদ। এখানে 5 খানা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। 5 কোয়া রসুন বাটা, সেটা দিয়ে দিলাম। আর 1 চামচ আদা বাটা, সেটা দিয়ে দিলাম। তিন চামচ টক দই ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নিতে হবে। এই রান্নাটায় কোনো তেল পড়বে না। যারা ডায়েট করছেন তারা অনায়াসে এইভাবে বানিয়ে খেতে পারেন। এতে দই দেয়া হলো, দইয়ের একটা তেল ভাব বেরোবে, আর চিকেনের নিজস্ব একটা ফ্যাট আছে, সেটা বেরোবে, তাতেই রান্নাটা হয়ে যাবে। এইভাবে মেখে আধ ঘন্টা রেখে দিতে হবে। আধ ঘন্টা চিকেনটা ম্যারিনেট করার পরে ফ্রাইং প্যান বসিয়েছি, কোনো তেল দিইনি দেখুন। এবার চিকেনটা দিয়ে দেব। হাই ফ্লেমে চিকেনটাকে একটু সময় নাড়াচাড়া করতে হবে। এটা সম্পূর্ণ হাই ফ্লেমে দেওয়া আছে। চিকেনটা থেকে প্রচুর পরিমাণে জল বার হচ্ছে। এরমভাবে সামান্য সময় একটু একটু নেড়ে নেড়ে দিতে হবে, যতক্ষণ না জলটা শুকায় ততক্ষণ এইভাবে হাই ফ্লেমে ঢাকা না দিয়ে রান্না করতে হবে। এতে পেঁয়াজ রসুন বা সমস্ত মশলা কষানো হয়ে যাবে, এদের কাঁচা গন্ধগুলো চলে যাবে। এই সময় কাঁচা লঙ্কা গোটা 3 দিয়ে দিলাম। চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল একেবারে সেটা শুকনো হয়েছে। এবার এর মধ্যে 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব। জলটা দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে আঁচটা একটু কমিয়ে দেব।
গ্যাসটা কমিয়ে দিলাম, মিনিট 10 বসিয়ে রাখবো, কম আছে। 10 মিনিট ধরে চিকেনটা ফুটছে, কম আছে, চাপা দিয়ে বসিয়ে রেখেছি। এটা ফুটতে ফুটতে এই যে দেখুন সাইডে মনে হচ্ছে যেন তেল ভেসে উঠেছে, আসলে কিন্তু এটা চিকেনেরই ফ্যাট। তেল ছাড়াও কত সহজে রান্না হয় দেখলেন তো। এইভাবে বাড়িতে ট্রাই করবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবার উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো, কারণ আমি তো কোনো এক্সট্রা ফ্লেভার দিইনি, একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলাটা মিশিয়ে দেব, দিয়ে আরও 2-3 মিনিট বসিয়ে রাখবো। এবার দেখব মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটাকে নিভিয়ে দেবো। অয়েল ফ্রি চিকেন কারি রেডি। এবার এটাকে গরম গরম এইভাবে পরিবেশন করে দিতে হবে। রুটি বা ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। অয়েল ফ্রি চিকেন কারি তৈরি।